দামি দামি ক্যামেরা লগে দেখতে এটা দেখি হচ্ছে না। একদিনে আমি সমস্ত ড্রেনগুলি করতে পারবো না, কারণ কভার ড্রেনগুলি আনসাইন্টিফিক করে কভার করে দিয়েছে, তার জন্য সব এই প্রবলেম হচ্ছে। অলরেডি আগরতলা স্মার্ট সিটি ডিক্লেয়ার হয়ে গেছে, তো তার প্ল্যানিং হয়ে গেছে। আর তার জন্য আমি ইমিডিয়েট এখন অর্ডার ইস্যু করে দিয়েছি কাল, যে 7 কোটি টাকা স্যাংশন করে দিয়েছি ড্রেনেজ ব্যবস্থাকে সুদৃঢ় করার জন্য আর সঠিকভাবে কাজ করার জন্য। আর আমি বিশ্বাস করি এই সিজনে তো মানে বেশি একটা কোনো কিছু করতে পারবো না, কিন্তু আগামী সিজনে যাতে আগামী বর্ষাতে যাতে বনমালীপুরের মানুষেরা, আগরতলার মানুষেরা, জনসাধারণ এই জল থেকে মুক্তি পেতে পারে, এই পরিত্রাণ পেতে পারে, সেই বিষয়ে আমার সরকার বদ্ধপরিকর আর সেই দিশাতে কাজ করবে।